হাই ফ্রেন্ডস, লাইক ইউরস লাইক চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীলকর। আমাকে আপনারা অনেকেই প্রায় মেসেজ করে থাকেন যে পক্সের দাগ কিভাবে দূর করা যায় সেই বিষয়ের ওপর এপিসোড করার জন্য। দেখুন, চিকেন পক্সের পরবর্তী সময়ে আমার ক্লিনিকেও এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু কিভাবে এই দাগ আমরা দূর করতে পারি। তো আজ আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে আপনারা ওষুধটি পেয়ে যাবেন, বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার। যদি এরকম পক্সের দাগ কারোর থেকে থাকে চিকেন পক্সের পরবর্তী সময়ে, অনেকভাবে চেষ্টা করছেন, দাগ কিছুতেই যাচ্ছে না, বা হয়তো কারোর চিকেন পক্স হয়েছিল, আপনি এবার চাইছেন এমন কিছু ব্যবহার করতে যাতে আপনার এই দাগ দূর হয়, সেক্ষেত্রে আমি বলবো এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটি 10 থেকে 15 ফোঁটা অল্প জলের সঙ্গে মিশিয়ে আপনার শরীরের যে যে অংশে, মুখে বা অন্যান্য অংশে যেখানে এই দাগ আছে সেখানে দিনে 2 থেকে 3 বার যদি আপনি মাখেন অন্তত 15 দিন, দেখবেন আপনার এই দাগ দূর হবে। তবে এর পরেও যদি দেখেন যে দাগ কিছুটা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আরও 15 দিন অর্থাৎ 1 মাস এই বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচারটি জলের সঙ্গে মিশিয়ে মাখতে পারেন। তো আজ আমি আপনাদের বললাম কিভাবে পক্সের দাগ দূর করা যায় সেই বিষয়ে। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাকে মেসেজ করতে পারেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।